butterfly, Baipail, Ashulia, Dhaka. Magic দেখবেন? ম্যাজিক, টোটালটা ম্যাজিক। এলজি সব থেকে প্রিমিয়াম প্রোডাক্ট নক ইনস্টাভিউ। এটা ওয়ার্ল্ডে নাম্বার 1 প্রোডাক্ট, কোরিয়ান একটা ব্র্যান্ড। এলজি মাত্র 63,467 টাকা দিয়ে আপনি ফ্রিজটা বাসায় নিয়ে যাবেন। চলেন আজকে আমরা ফিচার এবং প্রাইস আপনাদের সাথে শেয়ার করছি। এলজির এই ফ্রিজটা হচ্ছে ইনস্টাভিউ ডোর। এতে সব থেকে বেনিফিট হচ্ছে ফ্রিজটা কোনো ধরনের ওপেন না করে আপনি ফ্রিজের খাবারটা কোথায় রেখেছেন আপনি বাইরে থেকে টাচ করলে দেখতে পাবেন, এবং খুব সহজে আপনি পাল্লাটা ওপেন করে খাবারটা নিতে পারবেন। এতে 40% ইয়ার লস কমে যাবে আপনার, অর্থাৎ ভিতরে যে খাবারগুলো রাখবেন গুণগত মান ভালো রাখবে। এলজি ইনভার্টার লিনিয়ার টেকনোলজি ইউজ করেছে। এতে সুবিধাটা হবে ভিতরে যে খাবারগুলো রাখবেন নর্মালের পোর্শনে হোক ডিপের পোর্শনে হোক, নর্মালে যে খাবারটুকু রাখবেন সব থেকে যে জিনিস সেটা হচ্ছে প্রত্যেকটা খাবার স্মুথলি কুলিং দিবে, যাতে করে আপনার প্রত্যেকটা খাবার প্রপার ওয়েতে কুলিংটা পেয়ে যাবেন। এবং আপনার হাইজেন ফ্রেশ প্লাস একটা ফিল্টার দেওয়া আছে, যেটার কাজ হবে ভিতরে যে খাবারগুলো থাকবে একটার ফ্লেভার, একটার খাবারের ফ্লেভার আরেকটার মধ্যে কখনোই যাবে না। মার্কেটে সবাই বলতে পারবে বা কোনো প্রুফ দিতে পারবে না। আমি আপনাকে দেখিয়ে দিয়েছি, আপনি এটা 100% এটা বেনিফিট পাবেন। আপনি নিশ্চিন্তে আপনি আপনার পরিবার আপনার বাচ্চাকে খাবারটা খাওয়াতে পারবেন। সেকেন্ড টাইম লিনিয়ারের সুবিধাটা আমি আবার আরেকবার শেয়ার করি, সেটা হচ্ছে আপনার প্রপারলি প্রত্যেকটা ফ্রিজে খাবার ঠান্ডা দিবে, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। আমার কোশ্চেন ওই জায়গায় আপনার ফ্রিজের খাবার কতটুকু স্বাস্থ্যসম্মত এটা দেখার বিষয়। আপনি নিশ্চিন্তে এলজি ইনভার্টার লিনিয়ার টেকনোলজি ফ্রিজ ইউজ করবেন। এটার মধ্যে আরেকটা বেনিফিট আছে, সেটা হচ্ছে ইউভি ন্যানো টেকনোলজি, অর্থাৎ আপনার এটা ওয়াটার ডিসপেন্সার সহ সুবিধাটা হবে আপনি এই বক্সে অর্থাৎ পানি রাখার এই বক্সটার মধ্যে 4 লিটার পানি রাখতে পারবেন। নর্মাল পানিটা রেখে দিবেন, বাট আপনি যখন এখান থেকে পানিটা নেবেন এখানে আপনার ইউভি ন্যানো অর্থাৎ পানিটা 99.99% হচ্ছে ব্যাকটেরিয়া রিমুভ করে দেবে, পানিটা আপনি নিশ্চিন্তে পান করতে পারবেন। আমরা আরেকটা মডেল দেখাচ্ছি, এটা মডেলটা একটু শেয়ার করে দিচ্ছি। এটা মডেলটা হচ্ছে LG GSL 6172PZ। এটার ক্যাপাসিটি 617 লিটার। এটার প্রাইস হবে 2,45,900 টাকা। এই ফ্রিজটা আপনি 44,783 টাকা দিলে আমি আপনাকে ফ্রিজটা বাসায় পাঠাতে পারবো। আপনি মাত্র 44,783 টাকা দিলে আপনি ফ্রিজটা বাসায় নিয়ে যেতে পারবেন। এর থেকে কম প্রাইজে আপনি সাইড বাই সাইড ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন না। একটু শেয়ার করি আরেকটা জিনিস, সেটা হচ্ছে এলজির সাইড বাই সাইড অর্থাৎ ডাবল ডোরের যে ফ্রিজগুলো আছে টেকনোলজি লংজিভিটি অনেক বেশি হবে। এটার ফিচার আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হচ্ছে মাল্টি এয়ার ফ্লো সিস্টেম। মাল্টি এয়ার ফ্লো সিস্টেমটা হচ্ছে প্রত্যেকটা সেলফের থেকে আপনার কুলিংটা পাবেন, এবং ডোর কুলিং এর সুবিধাটা আছে। ডোর কুলিং এর সুবিধাটা হচ্ছে আপনার ডোরের মধ্যে যে খাবারগুলো থাকবে খুব স্মুথলি আপনি এই খাবারটা কুলিং পাবেন। এবং ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার লিনিয়ার
ইনভার্টারের লিনিয়ারের সবচেয়ে যে বেনিফিট সেটা হচ্ছে এটার ভিতরে প্রত্যেকটা খাবার যতটুকু কুলিং দরকার, যতটুকু ঠান্ডা দরকার সে ততটুকুই দিবে, যাতে করে আপনার খাবার, আপনার খাবারের মান, আপনার খাবারটা যাতে স্বাস্থ্যসম্মত থাকে, আপনি, আপনার পরিবার, আপনার বাচ্চায় খাবারটা খাবেন। 100% আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারবো আপনার খাবারের মান ভালো থাকবে। এখানে আপনি যে পানিটা রাখবেন 4 লিটার পানি রাখতে পারবেন, নর্মাল পানি রেখে দিবেন। পানিটা হচ্ছে আপনার এখানে 99.99% হচ্ছে ব্যাকটেরিয়া রিমুভ করে দিবে ইউভি ন্যানো টেকনোলজির মাধ্যমে, যেটা আপনি আপনার পরিবার সম্পূর্ণ নিরাপদে পানিটা পান করতে পারবেন। আপনি আমাদের এটা ফ্রিজটা ওয়ারেন্টি এটা থেকে, এই ওয়াটার ডিসপেন্সার থেকে আপনি 3টা জিনিস পাবেন। এখানে কিউব পাবেন, যদি আপনি কিউবে এখানে স্যাম্পলটা দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, কিউব আসবে, মাঝখানে ক্লিক করবেন, ওয়াটার আসবে, এখানে স্ক্রাচ আসবে। অর্থাৎ আমরা অনেক সময় কি করি, সেটা হচ্ছে আইসগুলো গোড়া গোড়া চাই, তখন আপনি এখানে ক্লিক করবেন, আইসটা ওরকমই চলে আসবে। আমাদের এই ফ্রিজটা ওয়ারেন্টি গ্যারান্টি কি বলে দিচ্ছি। আমাদের এটার ওয়ারেন্টি হচ্ছে কম্প্রেসার 10 ইয়ার্স রিপ্লেস পাবেন। 10 বছরের ভিতরে কম্প্রেসার যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন, আমরা আপনাকে কম্প্রেসারটা চেঞ্জ করে দিব। বাকি স্পেয়ার পার্টসগুলো হচ্ছে 2 ইয়ার্স এবং ফ্রি সার্ভিস হচ্ছে 2 ইয়ার্স। বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, বাটারফ্লাই, আমরা হাউস অফ বাটারফ্লাই আপনাকে উইদাউট কস্ট 2 বছরের ভিতরে আপনাকে কোনো পে করতে হবে না। আপনি আমাদের কাছ থেকে কিভাবে পারচেজ করবেন? আপনি আমাদের কাছ থেকে ক্যাশ পারচেজ করতে পারবেন, ব্যাংক ইএমআই করতে পারবেন, মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের সব থেকে যে জিনিসটা সেটা হচ্ছে ঈদের অফার চলছে, স্ক্র্যাচ কার্ডের অফার। আপনি 100% ফ্রি পেয়ে যেতে পারেন। আমাদের 100% ফ্রি পেয়ে যেতে পারেন, আপ টু 100%। এটা কোরবানি পর্যন্ত আমাদের অফারটা থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। আমি আপনাকে বাসায় পৌঁছানোর ব্যবস্থা আমরা করে দিচ্ছি আপনাকে। আপনি আমাদের কাছে চলে আসুন, ভালো একটা প্রোডাক্ট কিনুন, নিরাপদে থাকুন, সেফটি থাকুন, স্বাস্থ্যসম্মত খাবার খান, সুস্থ থাকুন। আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, হাউস অফ বাটারফ্লাই, বাইপাইল, আশুলিয়া, ঢাকা। মোবাইল নাম্বার 01713334732। আপনি আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সার্ভিস ইস্যু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কোম্পানি সার্ভিস সেন্টারের নাম্বার, কল সেন্টারের নাম্বার, হেল্পলাইন নাম্বার 16571। ধন্যবাদ। আশা করছি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এনএফ ডিজিটালের পক্ষ থেকে।